হ্যালো গাইস, ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল। আজকে আমরা একটা কম্পিউটার বা ল্যাপটপের একটা স্পিকার বানাবো এই পাইপটা দিয়ে। এখন এই পাইপটা একটু নোংরা, তাই ধুয়ে নেব। এই যে এখন দেবো, এই ধোয়াটোয়ার পর এখন এই ভিডিওটা এখন শুরু করা যাক। এই মাপ দিয়ে ওই পিভিসি পাইপটা কেটে নেব। এই একই মাপে দুটো কাটবো। এই সাইজেরই পুরো দুটো। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব বা লাইক করে দেবেন। এই প্রথমেই পিভিসি সিট লাগবে, এরকম গোল গোল করে 4টে খোপ গোল কাটিয়ে নেবেন। এবারটা স্পিকার লাগবে। আমাদের এই স্পিকারের থেকে আমি দুটো নিলাম। এই দুটোই ভালো আওয়াজ দেয় বা অনেক পাওয়ারফুল কোম্পানির স্পিকার, তা আমার ওই দুটোই বলছি। গান একটু কাটা হয়ে গেছে। এই এখন আমাদের পিভিসি পাইপ কাটা হয়ে গেছে। এখন ওর পিছনে খন্ডটা কাটবো। এই যে একটা পুরো বক্সেরটা রেডি হয়ে গেছে। এবারটাই ভালো করে সাইজ করে কেটে নেব। এই যে এখন এই 4 পিস হয়ে গেছে দুটো বক্সের জন্য। এই যে এইটা হলো আগের, এই দুটো আগের আর এই দুটো পিছনের। এই দুটো এবারটা আমরা গোল করব। এরকমভাবে আপনারাও গোল করে নেবেন। এবারটা ঘষে নিতে হবে ভালো গোল করে। আমি যেরকম ঘষছি ওরকমই ঘষে নেবে। এই দেখো কত পিভিসি পাইপের গুঁড়ো। এরকমই গোল করে নেবে। এবারটা আর একটা কেটে নেব। এই যে এইখানে হলো পিছনেরটা, এবারটা আগেরটাও একটা কেটে নেব। এই যে কমপ্লিট একটা বক্সের। এই যে আর একটা বক্সের সামনেরটা এই তাতাল দিয়ে ফুটো ফুটো করে নেব। একটু জলদি করে দিছি ভিডিওটা। হয়ে গেছে। এবারটা ড্রিল মেশিন দিয়ে ভালো করে প্লেন করে নেব। এবারটা ড্রিল মেশিন দিয়ে সাইজ করে নেব পুরো প্লেন করে। এই যে ড্রিল মেশিন এখন করে নেব। সামনে একটা সিরিজ কাগজ দিয়ে সরকারি বুদ্ধি করে লাগিয়েছি পেন দিয়ে। এই দেখুন, আপনারাও এরকম যদি ড্রিল মেশিন থাকে তো করবেন, নালি ওই পেনের মাথায় সিরিজ কাগজ দিয়ে হাত দিয়ে ভালো করে জোসে ঘষবেন।
এই সময় তো গান হচ্ছিল, ফালতু বলতে কর, তো গান কাটিয়ে দিয়ে যাবে না থাক তাহলে। আমি যে সময় করছি ওই সময় কর। এবারটা ঠিক আছে। এই যে এরকম ভাবে সাইজ করে নেব, এবারটা হারাকটাও এরকম ভাবে করে নেব, তাতাল দিয়ে ফুটো করে তারপরে তো ড্রিল মেশিন দিয়ে সাইজ করে নেব। এই যে কোনো একটু দেখে দেখে নিচ্ছি স্পিকারটা সাইজে লেগেছে নাকি। এই যে সাইজে লাগেনি বলে আর একটু করছি কোনা কোনা দিয়ে। এই যে হয়ে গেছে, এবার হারাকটা করে নেব। ভালো করে একটু ঘষে নেব, তাহলে সুন্দর দেখাবে। ঘষা দেখো। এই যে আর একটা হয়ে গেছে, এই যে দুটো, এই যেন পুরো সেটে আসে। এই যে এই পুরো যেন সেটে আসে, নালে আওয়াজ একটু খারাপ দেবে আর মজা আসবে না আওয়াজে। এই পুরো দুটোরটাই রেডি আমার। এবারটা অ্যাসেম্বল করব সব। এই যে একটু ঘষে মশে নেব 100 নম্বর সিস কাগজ দিয়ে, এই দুটোই ঘষে নেব। এই যে আমার দুটোই কমপ্লিট হয়ে গেছে পুরো সাইজে। এই যে এখন সব লাগাবো। এই যে পুরো কিন্তু গান বলতে যাবে, ঠিক আছে? এরপরে তো শুধু কথা বলবো। হ্যাঁ, এই যে আঠাটা দিয়ে লাগিয়ে নেব। এই হার্ডওয়্যারের দোকানে নলের আঠা কোলে, নল কোলে লাগানোর জন্য এই আঠা তোমরা পেয়ে যাবে। আর তার সঙ্গে ফেবিকুইকও নেব। এই দাঁড়া, এবারটা ভালো করে লাগিয়ে নেব। এই অল্প দিলে হবে, ওই নলের আঠাটা দিলে ভালো শক্তবাক্ত আর লিকগুলো ভালো করে আটকে যায় আর ভালো শক্তবাক্ত হয়। ফেবিকুইকের পরেই লাগালে ভালো হয়, নাহলে ফেবিকুইক শুকোতে দেরি হয়। আঙুল দিয়ে ভালো করে লাগিয়ে নেব আমি। এবারটা পিছন সাইডটাও লাগিয়ে নেব। আগে ফেবিকুইক দিয়ে তারপরেই আঠা দিতে হবে। ভালো করে যেন ফেবিকুইক লাগে, নাহলে পিছন সাইড খুলে যাওয়ার ভয় আছে। এই যে ফেবিকুইক লাগানো শেষ, এবারটা ওই আঠাটা লাগিয়ে নেব নলের। এইসব জায়গাতে কথা কবি না, এইসব জায়গাতে গান দেখাচ্ছে। এই যেসব জায়গায় সমান মতন এইসব জায়গাতে কথা কবি খাও করে যাচ্ছে না। দাঁড়া দেখবি। এবার এই যে আমার দুটোই বক্স রেডি হয়ে গেছে। এবারটা সব কিছু ফুটো ফাটা করবো। দেখবি এই যে একটা চার্জিং সকেট 5 টাকায় দোকানে পেয়ে যাবে। এই যে একটা ওয়াক্স কেবিল, ওয়াক্স সকেট, এই কোনো একটা ইলেকট্রনিক জিনিস থেকে খুলে নিতে পারেন। এই যে তাতাল দিয়ে গান দেখ কত বড়, দেখছিস ওটা বুঝিস। এইসব জায়গাতে শুধু গান গাবি, মানে কথা কবি। আমরা তো আগের থেকে কত ভুল করে দিলাম। রাস্তিতেই কিন্তু বন্ধুটা
সমস্যা না, আমি গান তুলতেছি। দাঁড়া, চুপ কর, যাও সরো, চুপ কর। একটু এটা কি কিনা যেসব দিকে ফাঁকা ওই সব দিকে কথা বল। আমি না তো গান ডিলিট করে দেবো আমি যদি সমস্যা হয়। চার্জিং পিন আর অক্স কেবিলটা লাগিয়ে তারপরে তারটা লাগাবো। ঠিক আছে bro। প্রথম ভিডিওটা তোমার রাতে বিরাট জ্বালা, কিন্তু তাও ঠিক আছে, গান অনেক সময় কবি যে সময় গানের যে জায়গাতে তুই থাকবে। ফোনের আলাপ করা দিল আওয়াজ কিরম বেড়ে গেছে। সামনে কিছু নাই তো, আমি তো পুরো কথা শুরু করে দিন কিন্তু কিচ্ছু নেই সামনে। এই আমার মাপ অনুযায়ী আমি তারটা সেট করে নিয়েছি, আপনাদের সুবিধা মতন তার নিয়ে নেবে। বলিউডটা আরেকটা আমাদের মডিউল এবারটা আমাদের ওই একটা 5 ভোল্ট মডিউল লাগবে। হ্যাঁ, ইজি 8204 আইসি, এই আইসি ওয়ালা বোর্ড, এই বোর্ডে অনেক পাওয়ার। 35 টাকা দাম। এই বইয়ের দাম 35 টাকা মার্কেটে, আমার দ্বারে দাম পড়েছে, আপনাদের দ্বারে কিরাম পড়ে। এখন তারটা ভালো করে ঝালাই করে নেব। এই স্পিকারে মাইনাস প্লাস একটু দেখেই জুড়ালে ভালো হয়, কেন ওই মাইনাস প্লাস ঠিক থাকলে আওয়াজের কোয়ালিটিও বাড়ে আর সুন্দর হয়। আপনারাও একটু দেখে জুড়াবেন। আর অল্প একটু আছে, আর একটা আমি একটু ফাস্ট করে দেবো। ভালো করে জুড়ে নিয়ে ভালো করে জুড়াই নিয়ে তারপরে এই মডিউলের সঙ্গে সেট করব। ফালতু একটা জিনিস আছে এসব কাটতে। এই তারটা একটু ছোট করে নেব, বাড়তি হয়ে গেছে। এই মডিউলের সঙ্গে এখন জুড়ায় নেব। এইখানে হলো 5 ভোল্ট ইনপুটের তার, মাইনাস প্লাস একটু দেখে জুড়াবো, নাহলে এই মডিউলটা কেটে যাবে। এই মাইনাস প্লাস লেখাই থাকে। এই যে তার উপরে থাকে স্পিকারের লেফট রাইট তার, ওরও সব মাইনাস প্লাস লেখা থাকে। ভালো করে ঝালাই করে জুড়িয়ে নেব। ঝালাইটা ভালো হওয়ার যে ঝালাই ভালো হলে ভালো সুন্দর দেখা যায়। আমি যেরকম জুড়াচ্ছি ওরকম এই যে মাইনাস প্লাস দেখে আমি জুড়াচ্ছি।
এবারটা আমি আর একটা স্পিকারের তার জোড়ায় নেব। ওই সাদা একটা লাইন করে দেখাচ্ছে, ওইখানে হলো প্লাস আর তার পাশেরটা হলো মাইনাস, কালা করে, তো ওইখানে মাইনাসই হয়। এই যে আমার কমপ্লিট পুরো বক্স। এখন খালি ওই স্পিকারটা জুড়িয়ে দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে বক্সটা চলার মতন। আর এখন একটা অক্স কেবিল জুড়াবো, তারটা কেটে নিলাম, একটু সরু সরু তার নিলে ভালো হয়। এই ভালো করে একটু দেখে ছেলে নেব, মাপে কেটে। তাই এই যে এখন ঝালাই করে নেব ভালোভাবে। এই অক্স কেবিলটা জুড়ে নেব। এই মাঝে দুটো হলো লেফট রাইট আর একটা হলো ওই গ্রাউন্ড। এইটা হলো লেফট, এইটা হলো রাইট, এটা হলো গ্রাউন্ড। কমপ্লিট। এবারটা কমপ্লিট। এবারটা বোর্ডের সঙ্গে এই অক্সের কানেক্ট করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে রাইট, এই গ্রাউন্ড মাঝখানে, আর এই যে লেফট রাইট লেখাই থাকে এই মডিউলে। এই যে কমপ্লিট হয়ে গেছে। এবারটা পুরো 100% রেডি চলার জন্য। এই এখন এই 5 পিন সকেটটা জুড়িয়ে নেব চার্জিং। কলাম না কেটে দিতে। এই যে এই নাম্বারের আইসিটা উপরে শো হয়ে গেছে। এই যে এই ছোটটা হলো মাইনাস, বড়টা প্লাস। এই একটা ফায়ার স্লিপ কেটে নিলাম, এই যেন শর্ট সার্কিট না হয় মধ্যে। এই এখন এই ভালো করে জুড়িয়ে নিয়ে তারপরে তাতাল দিয়ে ছ্যাঁক দিয়ে পুরো সিল করে দেবো। তার সঙ্গে বাটা উপরে ওয়াক্স কেবিলও জুড়িয়ে নেব। এই যে আমার একটু অসুবিধা হচ্ছিল বলে উপরের খামটা খুলে নিয়েছি, আপনারা একটু দেখে শুনেই লাগাবেন। আমার সুবিধা মতন আমি এক জায়গায় জুড়ে নিছি। এবারটা ভালো করে দেখে শুনে লাগাবো। এই ভালো করে সিল করে নেব, তাহলে পুরো আটকানো থাকলে আওয়াজের কোয়ালিটিও ভালো দেয়। এই যে এখন একটু টেস্টিং করে দেখছি মানে কাজ করছে নাকি। এই অক্স কেবিলটা জুড়ে নিলাম, আর এই যে একটা 4 অ্যাম্পিয়ারের চার্জারের সঙ্গে ফোনের। চার্জার যত অ্যাম্পিয়ার হবে আওয়াজও অত ভালো দেবে। এই যে বোর্ডে জুড়ে নিলাম, এই যে চার্জিং সকেটের সঙ্গে ওই চার্জিং সকেটের সঙ্গে জুড়ে নিলাম। এখন দেখবো কার লাইন এসেছে নাকি। এই যে চলে এসেছে। এবার একটা এনসিএস গান চালিয়ে দেখবো।
এই যে ভালোই আওয়াজ দিচ্ছে, এই দেখো। এই এখন একটা গান চালাবো, এই যে এনসিএস গান এই মোবাইলে চালাবো, তারপরে কম্পিউটারে চালিয়ে দেখবো। এবারটা আবার শুনুন। আওয়াজ ছিল না এই জায়গা, বলতে আমাদের একটু সমস্যা ছিল, বলতে স্পিকার চলছিল আমাদের একটু সমস্যা ছিল। এই স্পিকার চলছিল, আমাদের একটু সমস্যা ছিল, মানে মাইক অফ ছিল, মাইক অফ। এই যে বলে দেখাই দিই, এই যে ভালোই আওয়াজ হচ্ছে স্পিকারে। এই যে একটু সমস্যা দিচ্ছে কটে, এইখানে স্পিকারে কিন্তু দোষ না, এই কট অনেক পুরো নিয়ে গেছে। এই যে আবার চালাবো, এবারটা কিন্তু দুটো স্পিকার ঠিক। এই যে এখন দেখো ভালো করে এই আওয়াজ শোনা যাচ্ছে। এই যে আর একটা দেখাচ্ছি, এই যে আর একটা, ওই যে আর একটাও ভালো আওয়াজ দিচ্ছে, ওই দেখো। দুটোই আসলে ভালো ছিল, ওই বক্সেরই দোষ, একটুখানি গুঁড়ো গুঁড়ো করলে ঠিক হয়ে যায়। এবারটা আমরা নিয়ে যেয়ে কম্পিউটারের সঙ্গে লাগিয়ে দেখবো। এই ফোনে তো টেস্টিং করলাম, পুরো ঠিক। এবারটা যা যাক কম্পিউটারের ধারে। এই যে এখন কম্পিউটারে লাগিয়ে দেখবো। এই যে চার্জারটা 800 মিলি অ্যাম্পিয়ারের 5 ভোল্টের, এই কম্পিউটারটা অন করে দেখবো। এই যে এই সকেটটা এখন জুড়ে নেব এই স্পিকারের সঙ্গে। এই যে জুড়ানো হয়ে গেছে, এবারটা টেস্টিং করব। একটুখানি দেখবো আওয়াজ ঠিকঠাক আছে নাকি। এই যে এখন পিসির সঙ্গে জুড়ায় নেব। এই অন করলাম, এখন একটা এনসিএস গান চালাবো। ভালো করে লাগে, ভালো করে না লাগালে এই একটা স্পিকারে আওয়াজ দেবে আর একটাই দেবে না, নাহলে আওয়াজই দেবে না। বলো ওটা গান। এই যে এখন একটা গান চালাচ্ছি এনসিএস, এই ভালোই চলছে আওয়াজ, এই কিনা তার থেকেও ভালোই আওয়াজ। নিজে রাতে বানিয়ে দেখবে, আওয়াজের কোয়ালিটি বুঝতে পারবে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। আর কেমন লাগলো কমেন্ট করে দেবে। আওয়াজটা কেমন, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আরো নতুন নতুন ভিডিও